তুমি আজকে অ্যানিম্যালস চিনবে, ঠিক আছে? ওটো অ্যানিম্যালস পড়ো। বাবু এ বছর পড়ার সময় আমি দুষ্টুমি সহ্য করবো না কিন্তু। এই যে আমার অস্ত্র আর তোমার এটা কি বলো তো? সরো, উঠে বসো। ওরা আজ করলে হবে না, ওটো উঠে বসো। ঠিক আছে, আমি পড়া না পারলে আমায় বকা দেবে, ঠিক আছে? তো তুমি এখন বসো, দেখি আমি কী কী শিখেছি আর তুমি কী কী শিখেছো দেখবো আজকে। গরু বলো, হচ্ছে কাউ দেখাও, কাউ। তুমি কাউ দেখাও। আমি তোমাকে পড়াচ্ছি, তুমি আমায় পরে পড়াবে, ঠিক আছে? আচ্ছা কাউ দেখাও, হাতে করে আঙুলে করে কাউ দেখাতে হবে, নাহলে কাউ কাঁদবে। ইয়েস, কাউ। এস দেখাও। ডিয়ার দেখাও, ডিয়ার না, এখানে গোট দেখাও, গোট। আঙুলে করে গোট দেখাও, গোট। আঙুলে দেখাও, আমি ওটা করে দেখবো না তো, আঙুলে দেখাও, ওটা রাখো, আঙুলে দেখাও, গোট। ঠিক আছে। রাইনোসেরাস দেখাও, রাইনোসেরাস। আচ্ছা বাইসন দেখাও, বাইসন। ইয়েস। টাইগার দেখাও, টাইগার। বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো। আঙুলে করে দেখাও, হাতে করে দেখাও। এটা পায়ে লাগছে, আবার বয়ে দিচ্ছ, ওরকম করতে নেই বাবা। টাইগার। আচ্ছা ডিয়ার দেখাও, ডিয়ার। আচ্ছা জিরাফ দেখাও, জিরাফ। স্কুইরেল দেখাও, স্কুইরেল। কোনটা স্কুইরেল? স্কুইরেল মানে কাঠবিড়ালি দেখাও, কাঠবিড়ালি। আচ্ছা এফ দেখাও, এফ। এফ মানে বন মানুষ। বসো মা, বসো। এটা হয়ে গেছে, এফ দেখানো হয়ে গেছে। তো পড়ো, পা সরাও, পা সরাও। না, পা সরাও, তুমি পা সরাও, পা সরাও। নাও ডগ দেখাও, ডগ। পা গুটাও, পা গুটাও। ডগ দেখাও, ডগ দেখাও। মারবো কিন্তু আমি আবার। পড়তে বসো, ওটো ওটো ওটো। দাঁড়াও, তোমার হচ্ছে। বাবা ডগ দেখাও। ক্যাডবেরি দেবে, ডগ দেখাও, ডগ দেখাও। আগে ডগ দেখাও, ওরা উল্টে পড়ে গেলে হবে না। পড়াশোনা না করলে কোনো ক্যাডবেরি আইসক্রিম ঘরে কিচ্ছু আসবে না, আসলে সব ফেলে দেবো টান ম্যাডামই। ওটো সোনা আমার, বাবা আমার সোনা। ওটো ওটো ওটো। আমাকে টুক করে ডগ দেখিয়ে দাও, আমি কোনোদিন ডগ দেখিনি, দেখাও আমাকে, দেখাও। আমার সোনা তো। আসো আসো, উঠে আসো। পড়াশোনা তো দুষ্টুমি ভালো লাগে না কিন্তু বাবা। আমার দেখাও, এই ডগ কোথায়, ডগ? আচ্ছা মাংকি দেখাও। আচ্ছা আমার ক্যাঙ্গারু দেখাও, ক্যাঙ্গারু। আচ্ছা এলিফ্যান্ট দেখাও, র্যাবিট দেখাও। গুড বয়, আজকের মতন তোমার ছুটি। তুমি এখন কি খাবে? ঠিক আছে, আনছি এক্ষুনি আমি, ঠিক আছে?